হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি কোনো ব্লগ ভিডিও আনিনি, আজকে আমি নিয়ে এসেছি হাঁচির আর হাসির ভিডিও। তো বুঝতে পারছো, আমি হাসির আর হাসির ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে যাবে আমি আজকে হাঁচির ভিডিও নিয়ে এসেছি। তো এই যে কাগজ, এই কাগজটা নিয়েছি, এইটা আমি রোল করব। দেখি বেশি বড় নয়, 10 মিনিটের মতো ভিডিওটা বানাবো। 10 মিনিটে আমার কতবার হাঁচি হয় তো সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করব। বলতে পারো 10 মিনিটে কবার হাঁচি হয়, চ্যালেঞ্জিং ভিডিও আর কি। এমনিতে আমার একটু ঠান্ডা লেগে গেলে বা আমার তো অ্যালার্জির ধাত আছে, তো একটুতে ধুলো বালি বা কোনো কিছু মানে নাকে আসলে হেঁচে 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 মানে তখন আমার পাগল অবস্থা হয়। দেখি এখন কটা হাঁচি হয়, নাকে সুড়সুড়ি দিয়ে কটা হাঁচতে পারি আমি। তো কাগজটাই তো রোল করতে পারছি না এখনও। হয়েছে হয়েছে হয়েছে, এই যে হয়েছে। তো আমি এটাই মুছবো চোখের জল, এটাই মুছবো নাকের জল। তো দুটো আমি একটা তোয়ালে একটা গামছা নিয়ে নিয়েছি। তো এমনি হাঁচি হয়, এখন আমার কটা হাঁচি হয় আমি সেটা দেখছি। হাসি পাচ্ছে। তো এখন হাঁচি হবে না, এখন দরকার, এখন হাঁচি হবে না। দেখি আরেকবার দেখি। 2 মিনিট হয়ে গেল, অলরেডি একটাও হাঁচি হয়নি। তো এখন হাঁচি দরকার, এখন হাঁচি হচ্ছে না। এখন হাঁচি হবেই না। চোখ দিয়ে জল বেরিয়ে গেল, তাও হাঁচি হচ্ছে না। এক্ষুনি আমি একটু ধুলো মানে ধুলোয় হাত দিই কিংবা ধুলো একটু নাকে আসছো, হাঁচির ওপরে হাঁচি, হাঁচির ওপরে হাঁচি। একটা হাঁচি হলো। দুটো। এবার হাঁচি হবে, এবার হাঁচি হবে, দেখো তুমি, এবার হাঁচি হবে।
আসলো না। তিনটে। পাঁচটা। পাঁচ। কাশি দরকার নেই, আমার হাঁচি দরকার। কটা হাঁচতে পারি আমি সেইটা দেখাচ্ছি। কাগজটা কোথায় গেল? পালক হলে ভালো হতো মনে হয়। কটা হলো? এখন তাও কম হলো। আর যখন ধুলো বালি ঘাঁটবো তখন, যখন ঘরের ঝুল ঝাড়বো, ঘর ঝাড় দেবো, তখন হাঁচির পরে হাঁচি, হাঁচির পরে হাঁচি, হাঁচির পরে হাঁচি। এখন হচ্ছেই না। যখন দরকার তখন কোনো কিছুই হয় না। যখন আমরা হোস্টেলে থাকতাম তখন এরকম খুব খেলা খেলতাম, একসঙ্গে 3-4 জন বসে যাবো, কে কটা হাঁচি হাঁচতে পারে। চোখ দিয়ে জল বেরিয়ে এলো। গলা ধরে গেল পুরো। তো যাই হোক, আর হাঁচি হচ্ছে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করো। আর যেদিন খুব হাঁচি হবে সেদিন আমি হাঁচির ভিডিও নিয়ে আসবো। আজকে আর হাঁচতে পারবো না, হাঁচি হচ্ছে না আজকে আর। এই দেখো কাগজটা পুরো হয়ে গেছে, ভিজে গেছে, তাও হাঁচি আর বেরোচ্ছে না। তো টাটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, কিন্তু অনেক কষ্ট করে আমি হাঁচলাম আর গলা ধরে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসছি আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ কেমন লাগলো এই ভিডিওটা দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তো টাটা।